আমিও খাবো। হুঁ হুঁ হুঁ, এখন গিয়ে আমি আমার প্রিঙ্গেল খাবো। হ্যাঁ, আমার প্রিঙ্গেল? এটা আমার প্রিঙ্গেল। না আমার, ছাড় ছাড়, না ছাড়, এটা আমার আমার। হ্যাঁ মা, প্রিঙ্গেল খাবো। আচ্ছা আমি বের করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমার হাত আটকে গেছে। হ্যাঁ, এটা আমার প্রিঙ্গেল, আমি খাবো। এখন তো এগুলোও খেতে পারবি না। হ্যাঁ, আজকে দেখবো শয়তানকে হারিয়ে কে কে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তার ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। শয়তানকে ভালোবেসে থাকলে কিছুই করতে হবে না, কমেন্টে অবশ্যই আল্লাহু আকবার লিখে যাবেন। আরে আরে, আমার হাত তো বেরই হচ্ছে না। আরে এগুলো তো সব এখন আমি খাবো। আরে আমার প্রিঙ্গেলস। এরকম আইডিয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন।